আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ওয়েলকাম টু মাই চ্যানেল আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাব। আজকে বন্ধুরা আমাদের কম্পিউটার ল্যাবে একজন ভাই উনি অনেক দূর থেকে একটি কম্পিউটার কেনার জন্য আসছে। তো ওনাকে আমি খুবই ভালোভাবে একটি পিসি বিল্ড আপ করে দিলাম গেমিং পাওয়ার সাপ্লাই দিয়ে এবং 6th জেনারেশনের মাদারবোর্ড দিয়ে 250 মডেলের কোরাই 5-এর। তো এখন ওনার সাথে আমরা কথা বলবো এবং ওনার পরিচয় আমরা জানবো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানবীর হোসেন। আমি ভুলতা গাউসিয়া থেকে আসছিলাম একটা পিসি নেওয়ার জন্য। তো অনেক দিন ধরে ভাবতেছি একটা পিসি নিব। তো অনেক জায়গায় যাচাই করার পরে আমি আবার ইউটিউবে সার্চ দিলাম, তখন আশিক কম্পিউটার একটা চ্যানেল পাইলাম। তো ওই জায়গা থেকে আমি দীর্ঘদিন ধরে ভিডিওগুলো দেখতেছি। তো অনেকে বলে যে এই জায়গায় ভিডিওগুলো অনেক ফেক হয় ইউটিউবের। তখন আমি নিচের কমেন্টগুলো দেখার পর দেখলাম যে না, এই জায়গায় কোনো বাজে কমেন্ট নেই, সবগুলা ভালো কমেন্ট। তো চিন্তা করলাম যে একদিন যায় দেখে আসি। তো আজকে নেওয়ার উদ্দেশ্য ছিল না অবশ্য, তবুও আসার পরে অনেক ভালো লাগলো, তাই টাকাগুলো আর্ন করে নিয়ে আসলাম। তখন এই জায়গা থেকে পিসিটা বানিয়ে নিলাম। খুব ভালো একটা পিসি হয়েছে অবশ্য, আর টাকাগুলোও খুব কম লাগছে। অন্য অন্য জায়গার তুলনায় প্রায় 4,000 টাকার মতো আমার সেফটি হয়েছে। তো আমি এই জায়গায় আসার পরে দেখলাম ওনারা এই জায়গায় সার্ভিসিংয়ে কাজ করে এবং কাজ শিখাইতেছে। তো আশা করি আমি আমার কম্পিউটারের জন্য যদি কোনো সমস্যা হয় তাহলে এই জায়গা থেকে সাপোর্ট পাবো। তো আপনারা আশিক ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, আর অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। আর কেউ যদি কম দামে পিসি কিনতে চান তাহলে এই জায়গায় অবশ্যই যোগাযোগ করবেন, আর ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে এই জায়গায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ তানবীর ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এখন আসলে তানবীর ভাই আমাদের কাছ থেকে যে পিসিটি বিল্ড আপ করছে, তো আমরা এখন ওনার পিসিতে কি কি আছে এবং উনি কি কাজের জন্য কম্পিউটারটি নিচ্ছে বা এই পিসিটি দিয়ে কি কি কাজ করা যাবে, তো এখন চলুন আমরা দেখব যে পিসিতে কি কি আছে। তো এখন যে তানবীর ভাই আমাদের কাছ থেকে যে কম্পিউটারটি কিনলো, তো এই কম্পিউটারটির যে টোটাল প্রাইস এটি হচ্ছে 25,647 টাকা। তো এটি হচ্ছে ওনার টোটাল ইনভয়েস, আর এটি হচ্ছে আমাদের একটি সফটওয়্যার ইনভয়েস। তো এখন আমি প্রথমত এই পিসির যে ক্যাচিং আছে, তো এই ক্যাচিংটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে হাই পাওয়ারের নর্মালের মধ্যে খুবই ভালো মানের একটি ক্যাচিং, এবং উনি ডিভিডি রাইটার নেই নাই, কারণ ডিভিডি রাইটারের ওনার তেমন কাজ নেই, যার কারণে উনি ডিভিডি রাইটারটাই কিনে নাই। তো উনি চাইলে গেমিং কেচিংও নিতে পারতো, তো উনি নর্মাল কেচিং নিচ্ছে এর জন্যই, কারণ ওনার কেচিংটি তেমন প্রয়োজন নেই যে হাই কোয়ালিটির কেচিং নেওয়ার জন্য। তারপর হচ্ছে মাদারবোর্ড আমরা দেখাচ্ছি আপনাদেরকে। উনি এই মাদারবোর্ডটি নিচ্ছে, এটি হচ্ছে 250-এর 7 এবং 6 জেনারেশনের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটির যে প্রাইস আছে এটি ওনাকে ধরা হয়েছে 4100 টাকা, এবং কোরাই 5 6 জেনারেশনের যে প্রসেসর আছে এটি বর্তমান প্রাইস হচ্ছে 9200 টাকা। আসলে প্রসেসর এবং কম্পিউটারের অ্যাক্সেসরিজের যে প্রাইস আছে বর্তমানে অনেকটাই বেশি, এবং ওনাকে আমরা কেচিং ধরা হয়েছে এখানে 5% ডিসকাউন্ট দিয়ে টোটাল 1254 টাকা। আর এগুলো হচ্ছে রেগুলার প্রাইস, এবং ওনাকে আমরা যে প্রাইসগুলো দিছি এখানে ডিসকাউন্ট দিয়ে অনেকটাই কমিয়ে প্রাইস দিছে, কারণ উনি আমাদের চ্যানেলের রেফারেন্স নিছে সেজন্য। তো আমি এখন মূলত এই পিসিতে কি কি আছে তা বলে দিচ্ছি। মাদারবোর্ডের মধ্যে এটি হচ্ছে একটি 250-এর 6 জেনারেশনের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের মধ্যে M.2 যে আলট্রা স্লট আছে এই স্লটটি এর মধ্যে আছে, যার কারণে M.2 SSD ইউজ করা যাবে, এবং এই মাদারবোর্ডের মধ্যে 6টি SATA পোর্ট আছে।
আপনারা যারা একাধিক হার্ড ডিস্ক বেশি ইউজ করেন তো এই মাদারবোর্ডটি চয়েস করতে পারেন এবং এটি অনেকটাই ভালো মানের একটি মাদারবোর্ড এবং এর মধ্যে 2টি র্যাম স্লট DDR4 র্যামের। তো 8/16 GB র্যাম এবং 16/16 32 GB র্যাম পর্যন্ত এর মধ্যে ইউজ করা যাবে। তারপর হচ্ছে এই মাদারবোর্ডের যে পিছনের অংশটি আমি দেখাচ্ছি, এখানে USB 3.0 পোর্ট আছে 4টি এবং HDMI পোর্ট আছে একটি, BGA পোর্ট আছে একটি এবং 2.0 যে পোর্ট আছে 2টি আছে এবং PS2 পোর্ট এবং প্যারালাল পোর্টও এর পিছনে দেওয়া আছে। তারপর হচ্ছে এই পিসির মধ্যে আমরা WD-র 3 ইয়ার্স ওয়ারেন্টির SSD দেওয়া হয়েছে একটি এবং এর মধ্যে 3 TB একটি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে WD পার্পেলের এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটি দেওয়া হয়েছে আমি দেখাচ্ছি। পাওয়ার সাপ্লাইটি হচ্ছে গেমিং পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই আপনারা অবশ্যই যারা 6th জেনারেশন, 2nd জেনারেশন, তারপর হচ্ছে 3rd জেনারেশন, 4th জেনারেশনের যদি মাদারবোর্ড ইউজ করেন অবশ্যই পাওয়ার সাপ্লাইটি একটু ভালো লাগিয়ে নেবেন, তা না হলে কম্পিউটার হার্ড ডিস্ক, মাদারবোর্ড, SSD, গ্রাফিক্স কার্ড এগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে যে পাওয়ার সাপ্লাইয়ের যে অ্যাম্পিয়ার প্রচুর পরিমাণে প্রয়োজন হয়, যার কারণে এগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে যে পাওয়ার সাপ্লাইটি আছে এর দাম আমরা ধরছি 1300 টাকা। এটি হচ্ছে একটি গেমিং পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের প্রত্যেকটা ভোল্টেজের আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রত্যেকটা ভোল্টেজ আছে এখানে 32 অ্যাম্পিয়ার, তারপর হচ্ছে 12 ভোল্টের হচ্ছে এখানে আছে 29 অ্যাম্পিয়ার। তো প্রত্যেকটা যে ভোল্টেজ আছে প্রত্যেকটা ভোল্টেজের অ্যাম্পিয়ার অনেকটাই বেশি আছে, যার ফলে এই কম্পিউটারটি লো ভোল্টেজেও চলবে এবং ভোল্টেজ যদি আপ ডাউন করে তাতেও কোনো ধরনের প্রবলেম হবে না। এবং এর যে SATA কেবল আছে তো অনেকগুলো SATA কেবল দেওয়া আছে এবং এর সাথে যে র্যামটি দেওয়া আছে র্যামটিও জুবরের একটি 8 GB র্যাম দেওয়া হয়েছে 2400 বাসের একটি হিটসিনের র্যাম, 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। তো আপনারা র্যাম এবং মাদারবোর্ড এবং পাওয়ার সাপ্লাই এই 3টা জিনিস যদি ভালো লাগাতে পারেন আমি মনে করি একটি কম্পিউটার অনেকটাই লং টাইম টেকসই হবে এবং সাথে SSD অবশ্যই ইউজ করতে হবে। আর SSDর যদি ইউজ না করেন তাহলে কম্পিউটারের স্লো কাজ করে অনেক সময় বা বিভিন্ন ধরনের প্রবলেম করে, উইন্ডোজ অনেক লং টাইম টেকসই হয় না। আর যারা আপনারা নতুন পিসি বিল্ড আপ করবেন অবশ্যই একটি UPS লাগিয়ে নেবেন। আর UPS যদি আপনারা না লাগান হার্ড ডিস্কের মধ্যে ব্যাড সেক্টর পড়তে পারে এবং বিভিন্ন ধরনের ভোল্টেজজনিত প্রবলেম হতে পারে। এই মাদারবোর্ডটির মধ্যে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে Core i5-এর একটি 6th জেনারেশনের প্রসেসর এবং এর যে গিগাহার্টস আছে 3.20 গিগাহার্টসের। আপনারা যারা এডিটিংয়ের কাজ করেন বা আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন অথবা আপনারা বিভিন্ন ধরনের কাজ করেন যেগুলো অনেকটাই প্রেশার পড়ে কম্পিউটারে, অবশ্যই আপনারা 6th জেনারেশনের যদি প্রসেসর ইউজ করেন এর যে গিগাহার্টস আছে 3.2 বা 3 গিগাহার্টসের উপরে নিয়ে নেবেন, তা না হলে আপনারা তেমন স্পিড পাবেন না। এবং এই প্রসেসরটির প্রাইস বর্তমানে 9200 টাকা, আর যেগুলোর গিগাহার্টস কম আছে এগুলোর প্রাইস আরও অনেকটাই কম। তো আজকে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা নতুন পিসি কিনতে যাচ্ছে বা পিসি সম্পর্কে কিছু জানতে চাচ্ছে তারা অনেক কিছু জানতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে।